হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইলে 3D রিংটোন সেট করতে পারবেন। তো আপনি যদি 3D রিংটোন সেট করতে চান তাহলে এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। সাবস্ক্রাইব করুন টেকনিক্যাল আশরাফ ইউটিউব চ্যানেলকে এবং পাশের বেল আইকনটি বাজিয়ে আমাদের ভিডিও দেখুন সবার আগে। তো বন্ধুরা, সবার প্রথমে আমাদেরকে আমাদের প্লে স্টোর ওপেন করে নিতে হবে। তো চলুন আমরা আমাদের প্লে স্টোরটি ওপেন করে নেই। প্লে স্টোর ওপেন করার পর আপনাকে এখানে সার্চ বারে টাইপ করতে হবে 3D সাউন্ড রিংটোনস। তো আমি টাইপ করে নিচ্ছি। টাইপ করার পর আপনি সার্চ করে দিন। তো এখানে আপনি দেখতে পাবেন অনেকগুলো অ্যাপস চলে আসছে যারা দাবি করে যে ওরা 3D রিংটোনস দেবে, বাট আমরা জানি যে এগুলো মিথ্যা। তাই আপনি এখান থেকে এই 3 নম্বরেরটি ওপেন করে নেবেন। আপনি এর লোগোটি দেখতে পারেন। আপনি এখান থেকে অন্য কোনো অ্যাপসকে ইনস্টল করবেন না, কারণ এগুলোতে কিছুই নেই। তো আমার যেহেতু ডাউনলোড করা হয়ে গিয়েছে তাই আমি এটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন হতে কিছু টাইম নেবে। তো আমাদের এটি ওপেন হয়ে গিয়েছে। তো আপনি এখানে দেখতে পারেন অনেক ধরনের রিংটোন আছে, যেমন গেম, তারপর মিউজিক, গানস, কুকিং, কার, 3D ওয়ার। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে যদি টানেন তাহলে অনেক ধরনের রিংটোনস পেয়ে যাবেন। তো আমি এবার আপনাদেরকে দেখে দেব কিভাবে সেট করতে হয়। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন 3টি টান দেওয়া আছে। তো যদি এটিতে ক্লিক করেন তাহলে এই ধরনের ইন্টারফেস খুলবে। সবার উপরে আছে একটি মিউজিকের অপশন। আপনি যদি এটিতে টাচ করেন তাহলে আপনার মিউজিকটি টাচ করার পর আপনি অ্যালাউ করে দিন। তারপর এখানে আপনি অ্যালাউ মডিফাই সিস্টেম সেটিং এর দিকে অন করে দিন। তারপর আপনি ব্যাক করে চলে যান। তো এবার যদি আপনি 3টি টানে টাচ করেন এবং এখানে কিছু অপশন আসবে, তো আপনি যদি এই প্রথম অপশনটিতে টাচ করেন তাহলে আপনার রিংটোন সেট হয়ে যাবে। এবার যদি আপনি এই মানুষের লোগোটিতে টাচ করেন তাহলে এখান থেকে আপনি একজন পার্টিকুলার নাম্বারে রিংটোন সেট করতে পারবেন, যেমন এখানে চলে এসেছে। তো আমরা এটা করব না, আমি জাস্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি। আবার আমরা এটাতে ঢোকার পর আপনি এখান থেকে মেসেজের অপশন আছে। তো আপনি যদি মেসেজে চান রিংটোন লাগাতে তাহলে লাগাতে পারবেন। এবার নিচে আপনি দেখতে পারেন এখানে অ্যালার্মের অপশন আছে, তো আপনি এখানে অ্যালার্ম সেট করতে পারবেন। তারপর নিচে আছে ক্রচ চিহ্নের একটি অপশন, যেটিতে যদি আপনি টাচ করেন তাহলে রিংটোনটি আপনার রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল একটি অ্যাপস যার সাহায্যে আপনি আপনার ফোনে 3D রিংটোন লাগাতে পারবেন। আশা করি আপনার কাছে এই রিংটোনগুলো ভালো লাগবে। তো আপনি যদি 3D রিংটোন লাগাতে চান তাহলে এই অ্যাপসটিকে ইনস্টল করে লাগাতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসবো। তো দেখা হবে আবারও পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।